अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। नहमदुहु व सल्ली अला रसूलिल करीम, अम्मा बाद, अऊযু बिल्लाहि मिनाश शाइतानिर राजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। এখানে উপস্থিত সকলকে জানাই আজকে ৭৮তম স্বাধীনতা দিবসের অসীম শুভেচ্ছা এবং আমি শুরু করি। আজ 15ই আগস্ট মানে সেই দিন যেদিন ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি অলিতে গলিতে আনন্দে আত্মহারা হয়ে পড়েন, কারণ জিন্দা দেশ স্বাধীনতার। কারণ এই দিনেই তো আজ থেকে ৭৮ বছর আগে আমাদের ভারতের বীর বিপ্লবীরা আমাদের এই দেশকে স্বাধীন করেছিলেন। সেই পরাধীনতার শৃঙ্খল থেকে, যেই পরাধীনতার শৃঙ্খলে নিমজ্জিত হয়েছিল ভারতের প্রত্যেকটি মানুষের ভবিষ্যৎ। এবং আজ ভারতের প্রত্যেকটি অলিতে গলিতে, আদালতে, অফিসে, স্কুল বা কলেজে প্রত্যেকটি জায়গায় গৌরবের সাথে উত্তোলিত করা হয় ভারতের ত্রিবর্ণে রঞ্জিত জাতীয় পতাকা। এবং তার সাথেই যখন বেজে উঠে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে হ্যাঁ ইনকে গুলশিতা হামারা, তখন ভারতের প্রত্যেকটি মানুষের রক্ত যেন ফুটে ওঠে এবং মনে পড়ে যায় তাদের সেই সব বীর বিপ্লবীদের ইতিহাস, যারা প্রাণ দিয়েছিলেন এই ভারতের জন্য, যারা একবারও পিছু হননি এই ভারতের স্বাধীনতার জন্য নিজেদের প্রাণকে বলিদান দিতে। এবং যাদের জন্য আজ আমরা এই খোলা আকাশের নিচে স্বাধীনভাবে স্বাধীনতা উপভোগ করতে পারছি, তাদেরকে আমরা একবার স্মরণ করি সেই নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু এবং স্মরণ করি মাতঙ্গিনী হাজরা সহ বিভিন্ন বীর বিপ্লবীদের। কারণ এনারা হয়তো এনে দিয়েছেন আমাদেরকে স্বাধীনতা, সেই স্বাধীনতা যেই স্বাধীনতার জন্য আজ আমরা মুক্ত। এবং আমি বলে দিই, চিরপ্রাচীন ধরেই আমাদের ভারতবর্ষ ছিল সেরা দেশগুলির মধ্যে অন্যতম। এবং আমাদের ভারতের পরাধীনতার যুগ সেই সময় থেকে শুরু হয়েছিল যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে আগমন করেছিল এবং পতন ঘটেছিল নবাব সিরাজউদ্দৌলার, এবং পরাধীন যুগে শুরু হয়েছিল। তারপর বলে দিই, নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বাংলার জামাল সন্তান নামে পরিচিত, তিনি তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এই ডাকে প্রত্যেকটি ভারতবাসী রক্তকে ফুটিয়ে তুলেছিলেন এবং গঠন করেছিলেন আজাদ হিন্দ বাহিনী। যে আজাদ হিন্দ বাহিনী ভারতের মণিপুরে 1945 সালে ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। এবং তারই সাথে সাথে ভারতের বিভিন্ন বীর বিপ্লবীদের দ্বারা এসেছিল আমাদের এই সুকাঙ্ক্ষিত স্বাধীনতা। 1947 সাল দিনটা 15ই আগস্ট আমরা ভুলিনি, আমরা ভুলিব